पुनर दिन आम इतिम्य छजार पुनपटिया सम्प्रचार आम आग बढ़ालू टीम मोदी 43 मुख नतुन मंत्रिसभा सविस्तारे आम कथा पातिम सविस्तारे आम यह सन्दर्भ आलोचना करिम किन्तु तार पूर्वे आम पातिम प्राक्तन मुख्यमंत्री सर्बानंद सोनोवाल यात्रा सन्दर्भ दिसपुर दिल्ली दिल्लीर दिसपुर और पुनः दिसपुर दिल्ली यात्रा आम कब खुजी प्राक्तन मुख्यमंत्री सर्बानंद सोनोवाल कथा मुख्यमंत्री पद एरार पिछत पुनः आन एक राजनैतिक यात्रा आरम्भ हर दिशे इतना सर्बानंद सोनोवाल प्रथम प्रतिबेदन आगे तार परवर्त समय आलोचनार मजले जा दिसपुरर पर नतुन दिल्लीर पर दिसपुर पुनर दिसपुरर पर दिल्ली सोनोवालर अनन्य राजनैतिक यात्रा प्रत्याशित भावे केंद्रीय मंत्रिसभा अंतर्भुक्त हल सर्बानंद सोनोवाल मुख्यमंत्री पद त्याग करार उचित मूल्य दिले बिजेपिर केंद्रीय नेतृत्व आज केंद्रीय मंत्री रूपे शपथ लोर पिछते आरम्भ हल सर्बानंद सोनोवालर अन्य एक राजनैतिक यात्रा छात्र राजनीतिर पड़ा आंचलिकतर राजनीति तार पिछत राष्ट्रीय राजनीति जड़ित सर्बानंद सोनोवाले बिजेपिर पर निर्वाचित सांसद हिसापे नरेन्द्र मोदी प्रथम मंत्रिसभा क्रिया युव कल्याण और दक्षता विकाशर दरे गुरुत्वपूर्ण दफ्तर स्वतंत्र मंत्री आसिल सर्बानंद सोनोवाल किन्तु बेसिदिन केन्द्रीय मंत्री हिसापे कार्यनिर्वाह करिब नोवारिले नेतृत्वर सिद्धांत मर्मे सोनोवालक प्रेरण करा हल गुवाहाटीलै अर्पण करा हल राज्यिक बिजेपिर सभापतिर दायित्व तेओर नेतृत्वते अहोमत भेटी मजबूत हल बिजेपिर 2016 सनत गठन हल प्रथमखन बिजेपिर सरकार मुख्यमंत्रीर दायित्व अर्पण करा हल सर्बानंद सोनोवालक पांच बसरिया कार्यकाल सम्पूर्ण करार पिछते नेतृत्व पुनर तेओक दिल्लीलै उभतै नियार सिद्धांत लले मुख्यमंत्री दायित्व हिमंत विश्व शर्माक अर्पण करि आज केन्द्रीय मंत्री हिसाबे दायित्व लले सर्बानंद सोनोवाले राजनैतिक केरियारर प्रति प्रश्नबोधकर सृष्टि हुआ सोनोवालक केन्द्रीय मंत्री हिसाबे संस्थापन करि नेतृत्व पुनर स्थापन करिले आस्था और विश्वास प्रत्यक्ष राजनीतिलै अहार पिछते सफलता अर्जन करा सर्बानंद सोनोवालर बाबे आगंतुक चारिटा बछर हब अग्नि परीक्षा स्वरूप केन्द्रीय मंत्री हिसाबे किमान दक्षतार परिचय दिब तार ऊपरते निर्भर करिब तेओर भविष्यतर राजनीति अहोमर राइजेओ आग्रहरे लक्ष्य राखिब प्राक्तन मुख्यमंत्रीजनर केन्द्रीय मंत्री हिसाबे कामकाज आरु दक्षतार ऊपरत ब्युरो रिपोर्ट न्यूज 18 अहोम नॉर्थ ईस्ट और आम इतिम्य जानसो आज आलोचना करम यह सन्दर्भ आम जी प्रातन मुख्यमंत्री सर्बानंद सोनोवाल जी जत्रा जी राजनैतिक जत्रा सी सन्दर्भ तो पातीम कि आम मुहूर्त थका अतिथिस्कर सहित प्रथम चमार ज्येष्ठ सांबा असीम बरा आज आम स्वागत अनुषान एसोसिएट एडिटर नीलव भट्टाचार्य आज स्वागत अनुषान आमार सहित आज आम मराणरप ऋषेश्वर बरा आम सब मजुलिर आम भास्कर आज पार्थज्योति बरा एसोसिएट एडिटर আমার হইতে আছে আর লগতে বিজেপির বিধায়ক জিতু গোস্বামী ডাঙরিয়া আপনাক স্বাগতম জানাইছো আপনি আছে আমার হইতে সমান্তরালভাবে আমার হইতে আছে কংগ্রেসের নেতা অভিজিৎ মজুমদার ডাঙরিয়া আটাইকে স্বাগতম জানাইছো এই মুহূর্তত আর যেহেতু আমি এই মুহূর্তত আমি ইতিমধ্যে জানাই গছো যে আজি আমি আলোচনা কোনটো বিষয়ৰ ওপৰত কৰিম মন্ত্রীসভাৰ সম্প্ৰসাৰণৰ ওপৰত লগতে আমি পাতি যাম প্ৰাক্তন মুখ্যমন্ত্রী গৰাকীৰ সন্দৰ্ভত প্ৰথমতে মই পাঠ ওচৰলৈ যাম পাঠ আপোনাৰ ওচৰলৈ আহিছো আজিৰ দিনটোৰ 6 বজাৰ পৰা এই মুহূৰ্তলৈকে আপোনাৰ হাতত আৰু কি কি নতুন নতুন খবৰ আহি পৰিছে প্ৰথমতে সেই বিষয়ে আমি সবিস্তাৰে জানি লম আপোনাৰ পৰা পাঠ পাপুৰী 43খন আসলতে নতুন মুখ নহয় তারে পাঁচজন পূর্বর রাজ্যিক স্বতন্ত্র দায়িত্ব রাজ্যিক মন্ত্রীক তেওঁলোকক কেবিনেট পর্যায়ে উন্নীত করা হয়েছে তার অন্যতম এজন হয়েছে কিরেণ রিজিজু সচরাচর অভিযোগ উত্থাপন হয় উত্তর পূর্বাঞ্চলের সাংসদে মন্ত্রিত্ব নাপায় বা খুব কমে উত্তর পূর্বাঞ্চলের সাংসদ মন্ত্রী হয় বা যদিও মন্ত্রী হয় তেওঁলোকক রাজ্যিক মন্ত্রীর দায়িত্ব দিয়া হয় কেতিয়াবা স্বতন্ত্র রাজ্যিক মন্ত্রীর স্বতন্ত্র দায়িত্ব তেওঁলোকক দিয়া হয় কিন্তু মোৰ যিমান দূৰ মনত পৰে পোন প্ৰথমবাৰৰ চাগৈ কেন্দ্ৰীয় কেবিনেটত উত্তৰ পূৰ্বাঞ্চলৰ পৰা পাঁচজন মন্ত্ৰী দায়িত্ব অৰ্পণ কৰা হৈছে তাৰে দুজন কেবিনেট মন্ত্ৰী সৰ্বানন্দ সোণোৱালে যে কেবিনেট মন্ত্ৰী হিচাপে শপথ গ্ৰহণ কৰিলে আৰু কিৰেণ ৰিজিজুক ৰাজ্যিক মন্ত্ৰীৰ স্বতন্ত্ৰ দায়িত্বৰ পৰা কেবিনেট মন্ত্ৰীৰ মৰ্যাদা তেওঁক প্ৰদান কৰা হ'ল আৰু
তার সমান্তরালক আরো দুগী উত্তর পূর্বাঞ্চল সাংসদে শপথ ললে। প্রতিমা ভৌমিক ত্রিপুরার সাংসদ, রাজ্যিক মন্ত্রী হিসাবে শপথ ললে। রাজকুমার রঞ্জন সিং, মণিপুরের সাংসদ রাজকুমার রঞ্জন সিংয়ে রাজ্যিক মন্ত্রী হিসাবে শপথ বাক্য গ্রহণ করলে রাষ্ট্রপতির। আর ইতিমধ্যে 2019 সনের রামেশ্বর তেলি রাজ্যিক মন্ত্রী হয়ে আছে। গতি সাগৈ পোন প্রথমবারের কারণে কেন্দ্রীয় কেবিনেটত উত্তর পূর্বাঞ্চলের সাংসদে মন্ত্রী হিসাবে স্থান পাইছে, সকলক বেশি সংখ্যক মন্ত্রী স্থান পাইছে। আর এতালেক কিন্তু মন্ত্রী সকলে শপথ গ্রহণ যদিও করলে, কি কি দপ্তর কাক দিয়া হব সেয়া নিশ্চিত হওয়া নাই। গতি এই মুহূর্তে কোব পড়া না যায় সর্বানন্দ সোণোৱালে কি দপ্তর লাভ করব। কিন্তু যেহেতু 7-6 কেবিনেট মন্ত্রী পদত্যাগ করলে, তারে সদানন্দ গৌড়ায় পদত্যাগ করেছে, কেমিক্যালের ফার্টিলাইজার দায়িত্ব আসে। প্রকাশ জাভড়েকরে পদত্যাগ করেছে, এনভায়রনমেন্টর ফরেস্টর দায়িত্ব আসছিল। গতি বিশ্লেষক হলে কোব খোঁজে সর্বানন্দ সোণোৱালে কেমিক্যাল ফার্টিলাইজার নতুবা এনভায়রনমেন্ট আর ফরেস্ট অর্থাৎ বন আর পরিবেশ মন্ত্রণালয় লাভ করব পারে, কেবিনেট পর্যায়ের মন্ত্রী হব পারে। এবার যদি এবার যখন অন্তর্ভুক্ত হয়েছে মন্ত্রিসভাত, যদি শিক্ষার আমি যাও, শিক্ষা প্রায় কেজনে উচ্চ শিক্ষিত সেই সন্দর্ভত আমি পাতিম পার্থ, আমি কম কমকে পাতিম। আপনি যেহেতু আমি শেষলেকে আপনি থাকিব আমার সঙ্গে, এই মুহূর্তে মানে জিতু গোস্বামী ডাঙরিয়া আপনার ওসরলে আছো। গতি আজির দিনট প্রাক্তন মুখ্যমন্ত্রীগুলির সেই স্থান বা আজি যে ধরনের শপথ ললে বা এটাও আমি আশা করে আছো যে ভাল একটা মর্যাদা দিয়া হব। গতি আপনার অনুভব আমি প্রথমে জানি লোক চাওক, আজি অসমৰ কাৰণে অতিকে গৌৰৱৰ কথা। আৰু সঁচাকে মই ব্যক্তিগতভাৱেতো সুখী হৈছোঁ অসমৰ জনসাধাৰণৰ কাৰণে কেবিনেট পদমৰ্যাদা এখন ভাৰতৰ চৰকাৰত পোৱাটো। প্ৰাক্তন মুখ্যমন্ত্ৰী সৰ্বানন্দ সোণোৱাল ডাঙৰীয়া এজন দক্ষ মুখ্যমন্ত্ৰী আছিলে। তেখেতে 5 বছৰ ভাৰতীয় জনতা পাৰ্টিক অসমত এখন সুশাসন আগবঢ়াইছিলে। আর তেখেতে ইয়ার পূর্বেও কেন্দ্রীয় মন্ত্রী হিসাবে, তেখেতে স্পোর্টস মিনিষ্টার হিসাবে, স্পোর্টস ইন্ডিপেন্ডেন্ট মিনিষ্টার হিসাবে তাত কাম করেছিলেন। আর সেই সন্দর্ভতে তেখেতর নেতৃত্ব, তেখেতর কেপেবিলিটির উপর এইবার তেখেতে যে কেবিনেট মন্ত্রীর মর্যাদা পাইছে, ইয়াত কি আর অসমের কারণে গৌরবর কথা নহয়। আর সচাকে অসমর এজন প্রাক্তন মুখ্যমন্ত্রী 5 বছর অসমক চলার তেখেতর এক্সপিরিয়েন্স, আর এইবার তেখেত কেবিনেটত অন্তর্ভুক্তিকরণে আহিবলগিয়া দিনত অসমত ভারত সরকারের যিসমূহ সুবিধা পাবলগিয়া আছে তার ক্ষেত্রতো অসমে বহুতখিনি সুবিধা লাভ করিব। মই আশা করছো এইটো মাননীয় মোদী ডাঙরিয়ায় নর্থ ইষ্টর প্রতি থাকা, উত্তর পূর্বাঞ্চলর প্রতি থাকা, আজি স্বাধীনতার পাছত উত্তর পূর্বাঞ্চলত একেলগে 5 গৰাকীকে মন্ত্রী এখন মন্ত্রিসভাত থাকাটো বিরল ঘটনা। 2 জনকে কেবিনেট মিনিষ্টার, 3 জনকে স্টেট মিনিষ্টার। আজি আপুনি কিরেণ রিজিজু ডাঙরিয়ার কথা চাওক, অরুণাচলের নিচিনা এখন সরু প্রদেশত আগতে তাত প্রাক্তন মন্ত্রী আসলে পি কে থুঙ্গন ডাঙরিয়া, তেখেত স্টেট মিনিষ্টার আসলে। তার পাছত পোন প্রথমবারের অরুণাচলের দরে এখন রাজ্যত এজন কেবিনেট মর্যাদা দিয়া এজন এটা কথা, এটু বেলেগ কোনো গভর্নমেন্টত সম্ভব নহয়, মোদী ডাঙরিয়ার কারণে সম্ভবপর হয়েছে। আর যখন মন্ত্রিসভাত অন্তর্ভুক্ত করেছে প্রত্যেকজনে দক্ষ কেপেবিলিটি, আর প্রত্যেকজনের ক্ষেত্রতে ইভেন ইয়ংর উপর খুব ধুনিয়াকে একটা গুরুত্ব দিছে। আর যখন অফিসার ইঞ্জিনিয়ার আছে, ডক্টর আছে, রিটায়ার্ড IAS অফিসার আছে, এই ক্ষেত্রত মই এটাই কথা কব পারো, মোদী ডাঙরিয়ার যখন এবার কেবিনেট এক্সপানশন হয়েছে খুব সুন্দর কেবিনেট হয়েছে। ভারতবর্ষর আহিবলগিয়া দিনের কারণে, যুব প্রজন্মের কারণে ই একটা খুব সুন্দর মেসেজ যে তেখেতে দক্ষতা। আমিও আশা করি, আমিও আশা করি, আপনি যে ধরনের কইসে ঠিক তেনে ধরনের আমিও আশা করি যাতে আপনি ভবার দরে হোক। আমি এবার অভিজিৎ মজুমদার ডাঙরিয়া আপনার ওসরলে আছো। প্রাক্তন মুখ্যমন্ত্রী গড়াকি সর্বানন্দ সোণোৱাল ডাঙরিয়া ইতিমধ্যে আমি জানাইছো যে সফলভাবে মুখ্যমন্ত্রী দায়িত্ব পালন করলে, আর বর্তমান কেবিনেট মর্যাদা পাব বা কোনটো দপ্তর দিয়া হব সেয়া কিছু সময় পাছতে আমি জানিম। কিন্তু যেহেতু শপথ গ্রহণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়ে গেল, আপনার তরফের পর কংগ্রেসের আপনি যেহেতু এই মুহূর্তে আপনি মুখপাত্র হিসাবে আছে আমার সঙ্গে, গতি প্রতিক্রিয়া জানি লোক বিচার আপনার। না, এটু তো ভাল আমার রাজ্যের কারণে, আমি সকলের কংগ্রেসের তরফের পর সর্বানন্দ সোণোৱাল ডাঙরিয়ার